সিলেট থেকে ট্রেনে করে চিটাগাং যাব। ট্রেন ইতিমধ্যেই এসে পড়েছে। নাম বসবে অনেকক্ষণ লেট করার পর ট্রেনটি আসলো। এটি ঢাকা থেকে আসছে, এটি চিটাগাংয়ের না, এটি ঢাকা থেকে সিলেটে আসছে। আর আমি যাব সিলেট থেকে চট্টগ্রাম। তো আজকে ভিডিওতে আমি দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই পর্বে আমি দেখাবো আমি সিলেট থেকে ট্রেনে করে চট্টগ্রাম যাব। বিস্তারিত এই ভিডিওতেই থাকছে। আপনারা যদি কেউ যেতে চান বা নতুন কেউ যেতে চান তাহলে পুরো ভিডিও দেখবেন। আশা করি খুব সহজেই যেতে পারবেন এবং বিস্তারিত আমি বলবো কী কী সুবিধা আছে এবং কী কী অসুবিধা আছে, তাই সাথেই থাকুন। সিলেট রেল স্টেশনটি অবস্থিত সিলেট সদর উপজেলায়। এটি বর্তমানে বাংলাদেশের পঞ্চম বৃহত্তম রেল স্টেশন। এটি হচ্ছে সিলেট রেল স্টেশনের ভিতরের চিত্র। যদি আপনারা দেখেন, অসংখ্য যাত্রীরা এখানে অপেক্ষা করতেছেন। কেউ ঢাকার উদ্দেশ্যে যাবেন, কেউ চট্টগ্রামের উদ্দেশ্যে যাবেন। আর উপরেই আছে একটি হোটেল, রেল স্টেশনের উপরেই এখানে আবাসিক হোটেল, 2 তলা 3 তলায় হোটেল আছে। আপনারা আপনাদের সুবিধার্থে এখানে যদি কেউ দূর দূরান্ত থেকে এসে থাকেন তাহলে এখানে রাত্রি যাপন করতে পারেন, একদম নিরাপদ। আসামের চা রোপণকারীর দাবির প্রেক্ষিতে 1891 সালে তৎকালীন ব্রিটিশ সরকার আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি কর্তৃক বাংলার পূর্ব দিকে রেলপথ নির্মাণের কাজ শুরু করে। আসামের সিলেট জেলায় কুলাউড়া হতে সিলেট পর্যন্ত রেলপথ স্থাপন করে এবং সিলেট রেলওয়ে স্টেশনটি চালু হয়। পরবর্তীতে সিলেট রেল স্টেশন থেকে সুনামগঞ্জ জেলা চাতক বাজার পর্যন্ত রেলপথ সম্প্রসারণ করা হয়। আমি চট্টগ্রাম যাব সিলেট থেকে, সেই জন্য টিকিট কাটলাম রাত 8:30টার, কিন্তু ট্রেন আসলো না, বিলম্ব হলো। ট্রেনটি আসলো সর্বশেষ রাত 2টায়। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর যখন রাত 2টায় ট্রেন আসলো তখন ট্রেনের মধ্যে আমরা উঠে পড়লাম। আমি এসি টিকিট কেটেছিলাম চট্টগ্রামে যাওয়ার জন্য, বসে পড়লাম। আমার যাত্রাপথ সিলেট থেকে শুরু হয়েছে, আমি যাব চট্টগ্রামে। যাত্রাপথে আপনাদেরকে বলে রাখি, যারা সিলেট থেকে চট্টগ্রামে যাবেন আপনারা টিকিট অনলাইনে কাটতে পারেন এবং এখানে সরাসরি এসেও আপনি টিকিট বুকিং করতে পারেন। এসি টিকিট কাটার জন্য এসি টিকিটের প্রতি সিট পড়বে 719 টাকা করে। সোজা আপনারা সিলেট থেকেই চট্টগ্রামে যাবেন এবং ট্রেনগুলো সেই সমস্ত স্টেশনে ব্রেক করবে যেখানে শুধু জংশন আছে, তাছাড়া কোথাও ব্রেক করবে না। বিরতিহীনভাবে এই ট্রেনটি আপনাদেরকে সোজা নিয়ে যাবে চট্টগ্রামে। ট্রেনের যাত্রাপথ খুবই নিরাপদ এবং খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। তো এটি সকালবেলার দৃশ্য। আমি রাতে 2টার সময় উঠেছিলাম, তখন সেটা অন্ধকার ছিল। এখন খুবই সুন্দর দৃশ্য, ভোরবেলা আপনারা খুবই সুন্দর উপভোগ করতে পারবেন। দীর্ঘ 10 ঘন্টা ট্রেনে জার্নি করার পর অবশেষে আমি এসে পৌঁছালাম চট্টগ্রাম রেল স্টেশনের ভিতরে। আর এটি হচ্ছে চট্টগ্রাম রেল স্টেশনের ভিতরের দৃশ্য। তো ট্রেনে আসতে আমার মোট সময় লেগেছে প্রায় 10 ঘন্টার মতো। ট্রেনের যাত্রা খুবই ভালো ছিল। আমাদের এই চ্যানেলে অনেক ইনফরমেশন ট্রাভেল ভিডিও আছে। সিলেট থেকে যদি আপনি কক্সবাজার যেতে চান কিভাবে যাবেন এরই একটি ভিডিও আছে। তাছাড়া সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্র আছে, জাফলং, বোলাগঞ্জ, সাদাপাথর, বিভিন্ন পর্যটন কেন্দ্রেরও ইনফরমেশন ভিডিও আছে কিভাবে যাবেন, চাইলে ঘুরে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ।